আমি বড়ই গাছ, মহল্লার বীর। তবে আমার বড়াই নেই। গ্রামের এক কোনায় বাড়ির পেছনে দাঁড়িয়ে থাকি দিব্যি। শীত এলে সবাই আমার দিকে এমন ভাবে তাকায় যেন আমি কোনো ধনীর একমাত্র কন্যা। ছোট বড় বাচ্চা বুড়ো সবাই আমার দিকে এমন লোলুপ দৃষ্টিতে তাকায় যেন ওরা সারাদিন না খেয়ে থেকেছে। কিন্তু এই ভালোবাসা থাকে শুধু ফল ধরা পর্যন্তই। গরমের দিনে আমার পাতাগুলো ঝরে গেলে পাশ কাটিয়ে যায় সবাই, যেন আমি এই মহল্লারই কেউ না। একমাত্র ছাগলগুলোই আমার শুকনো পাতা খেয়ে একটু কৃতজ্ঞতা দেখায়। আর ওই মহল্লার বাচ্চাগুলো ফল ধরার আগেই এসে গাছের নিচে দাঁড়িয়ে বড়ই দাও বলে তসবি জপতে থাকে। ফল পেলে তখন শুরু হয় ঠেলাঠেলি ঝাঁকাঝাঁকি। ভাবখানা এমন যেন আমি তাদের বড়ই মাগনা সরবরাহ করার দায়িত্ব নিয়ে জন্মেছি। আর সবচেয়ে কষ্টের ব্যাপার কি জানেন? যখন কোনো চালাক লোক এসে বলে, গাছ তোর ডাল কেটে নিয়ে যাব, খাটের পায়া বানাবো। আর আমি বলি, আহারে, ফল দিলাম, ছায়া দিলাম, তারপর শেষমেশ খাটের পায়া। জীবনটাই বৃথা মনে হয় তখন। বড়ইয়ের জন্য এটা বড়ই কষ্ট। তবে একটা কথা বলতেই হবে, মেয়েরা আমাকে খুব পছন্দ করে। বড়ই চাটনির জন্য আমাকে নিয়ে কত আদর যত্ন। ঝাল লবণ মাখিয়ে বড়ই খেয়ে চোখ টেরা করে জিভ বের করে আহা কি টক বলে যে আনন্দ পায়, সেটা দেখেই আমি বেঁচে থাকার শক্তি পাই। এই হলো আমার জীবন, শীতের রাজা, গরমের পথের ফকির। কিন্তু তবু আমি হাসি খুশি, কারণ আমি বড়ই গাছ, মহল্লার লিজেন্ড। আমার মনে হয় আমি শুধু গাছই না, আমি মানুষের বন্ধু। মানুষ আমাকে বন্ধু না ভাবুক, তবে আমি তাদের হাসির অংশ, আমি তাদের স্মৃতির চিহ্ন। তাই তো বলি বন্ধু, বড়ই খায়েন, কিন্তু বড়ই গাছের বড়াই নিয়েন না। আমি বেঁচে থাকলেই আপনার মুখে বড়ই হাসি ফোটাতে পারবো।